নমস্কার, আপনাদের সাথে আমি শৈলেন্দ্র। আজকে আমরা একটি জেব্রার ছবি আঁকব। জেব্রা অঙ্কন করতে গেলে প্রথমেই আমরা জেব্রার একটি স্ট্রাকচার বানিয়ে নেব। ছোট বাচ্চারা যে কোনো অ্যানিমেল আঁকতে বেশি ইন্টারেস্টিং ফিল করে, তার জন্যই তাদের মতন সহজ করে আঁকার চেষ্টা করব। আপনারা প্রত্যেকেই ড্রয়িংটি খুব ভালোভাবে লক্ষ্য করবেন। জেব্রার গঠন অনেকটাই ঘোড়ার গঠনের মতনই হবে, শুধুমাত্র জেব্রার গায়ে কিছু ডোরাকাটা দাগ আমাদের এঁকে নিতে হবে। তাছাড়া বিশেষ কোনো কঠিন বিষয় নেই এতে, আর কালার করা তো খুবই সহজ বিষয়। স্কেচ করা কমপ্লিট হলে আমরা পুরো ছবিটিতে স্কেচ পেন দিয়ে দেব। ব্ল্যাক স্কেচ পেন দেওয়া আমাদের সম্পূর্ণ হলো। এবার আমরা কালার করব। প্রথমে আমরা পিঙ্ক কালার ব্যবহার করছি। পিঙ্ক কালারটি মুখ, কান এবং পেটের কিছু অংশে ব্যবহার করব। পিঙ্ক কালার দেওয়া সম্পূর্ণ হলে আমরা যে ডোরাকাটা দাগ এবং ঘাড়ের কাছে যে লোম থাকে ওখানেতে ব্ল্যাক কালার ইউজ করব এবং লেজ কুড়েতেও ব্ল্যাক কালার ইউজ করব।
জেব্রাটি যে ফ্লোরের মধ্যে দাঁড়িয়ে আছে সেখানে আমি ইয়েলো আকার কালারটি ব্যবহার করছি। ছোট বাচ্চাদের উদ্দেশ্যে বলি, এভাবেই তোমরা খুব সহজেই জেব্রা আঁকতে পারবে এবং তাতে খুব সহজেই কালার করতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব